যজাতির স্বর্গে গমন ও পতন। হইল নৃপতি পরে জরাযুক্ত অঙ্গ, রাজ্যটাজি গেল বন মুনিগণ সঙ্গ। কঠিন তপস্যা রাজা করে নিরন্তর, ফল মূলাহার করে বনের ভিতর। অতিথির পূজা রাজা করে তথায়, হেন মতে সহস্র বৎসর কেটে যায়। পঞ্চবৃত্তি ব্রত করি পঞ্চে বহু ক্লেশ, ফল মূলাহার ত্যাজিলেন রাজা শেষ। জলপান ত্যাজিয়া করিল বা তাহার, তপস্যায় হইল রাজার অস্থি চর্মসার। হেন মতে গেল 2 সহস্র বৎসর, পঞ্চাগ্নি করিল বৎসরেক নৃপবর। যোগে জাগে শরীর ত্যাজিল মহারাজ, দিব্যরথে চড়ি গেল ইন্দ্রেরও সমাজ। তথা হইতে ব্রহ্মলোকে গিয়া নরপতি, 10 লক্ষ বর্ষ ব্রহ্মলোকে করে স্থিতি। ব্রহ্মলোক হইতে রাজা আইল ইন্দ্রস্থানে, কপটে জিজ্ঞাসে ইন্দ্র তার বিদ্যমানে। জরায় পীড়িত তুমি ছিলে গুণাধার, জরা নিল পুরু তব কনিষ্ঠ কুমার। কোন নীতি তারে শিখাইল মহারাজ, কেন বা ছাড়িয়া এলে ব্রহ্মার সমাজ। রাজা বলে, শিখাইলাম সবই যে তাহারে, রাজনীতি বিধি মতো শাস্ত্র অনুসারে। রাজছত্র দিয়া আমি কহিনু নন্দনে, পৃথিবীতে শ্রেষ্ঠ যত শুনো এক মনে। পর দুঃখে দুঃখী যেই পর উপকারী, মধুর কোমল বাক্য বলে মৃদু করি। মর্ম কথা পরে রে না বলে কোনো কালে, কপট কুবৃত্তিহীন সদা সত্য বলে। আপনারে ক্লেশ করি পরে পরিত্রাণ, পৃথিবীতে শ্রেষ্ঠ নাহি তাহারও সমান। এসব লোকের বাক্য শুনিয়া শ্রবণে, পুত্রবধ করিয়া পালিবে প্রজাগণে। দুঃখীর দারিদ্র দুঃখ বিনাশিবে ধনে, বিপ্রগণে তুষিবে বিপুল শ্রদ্ধা দানে। উত্তম করিয়া বন্ধুগণের তুষিবে, চোর দস্যু দুষ্ট লোক রাজ্যে না রাখিবে। দয়া করি পালিবে অনাথ বৃদ্ধ জনে, অবহেলা না করিবে অতিথি সেবনে। অবশেষে জ্যেষ্ঠ পুত্রে দিয়া রাজ্য ভার, তপস্যা করিবে করি ফল মূলাহার। ইন্দ্র বলে, রাজা তুমি পরম পণ্ডিত, তোমার যতেক কর্ম না হয় বর্ণিত। ইন্দ্রলোকে ব্রহ্মলোকে ভ্রম নিজ সুখে, তোমার সমান নাহি দেখি ব্রহ্মলোকে। কি পুণ্য করিয়া তুমি জন্মিলা সংসারে, কহ নৃপবর ইচ্ছা আছে শুনিবারে। রাজা বলে, বৃষ্টিধারা গণিবারে পারি, আমার পুণ্যের কথা কহিবারে নারী। স্বর্গমর্ত পাতালে না দেখি একজন, আমার সহিত তার করি যে গণন। শুনিয়া হাসিয়া বলে ইন্দ্র দেবরাজ, আপন প্রশংসা নিন্দ দেবেরও সমাজ। এই পাপে ক্ষীণ পুণ্য হইলে যজাতি, তোমারে না শোভে আর স্বর্গেরও বসতি। স্বর্গ হইতে চ্যুত হও বলে পুরন্দর, বিস্মিত হইয়া তবে বলে নৃপবর। কহিলাম বাক্য আমি আর মানে উঠে, ভুঞ্জিব আপন কর্ম আছে যে ললাটে। এক নিবেদন মম তোমার গোচরে, কৃপা করি দেবরাজ আজ্ঞা করো মোরে। পুণ্যবান লোক যত আছে যেই পথে, সেই পথে পড়ি আজ্ঞা করো শচীনাথে। ইন্দ্র বলে, রাজা তব বুদ্ধি নাহি ঘটে, নিজ গুণে পুনঃ স্বর্গে আসিবে নিকটে। এতেক বলিতে তব পড়িল রাজন, আকাশ হইতে যেন পড়িল তপন। হেন কালে শূন্যে অষ্টকাদি 4 জন, ডাক দিয়া বলে রহ পর কোন জন। পুণ্যবান আজ্ঞা কভু না হয় খণ্ডন, শূন্যেতে হইল স্থির যজাতি রাজন। অষ্টক বলিল, তুমি কোন মহাজন, কোন নাম ধরো তুমি কাহার নন্দন। রাজা বলে, নাম আমি ধরি যে যজাতি, পুরুর জনক আমি, নহুষ উৎপত্তি। পুণ্যবান জনে আমি করিনু অমান্য, সেই হেতু হইল আমার ক্ষীণ পুণ্য। ধনহীনে পৃথিবীতে বন্ধুগণ ত্যাজে, পুণ্যহীনে সর্বত্যাজে দেবেরও সমাজে। অষ্টক বলিলা, তুমি আছিলা কোথায়, কি কারণে চ্যুত হলে কহিবা আমায়। রাজা বলে, মর্তেতে ছিলাম মহারাজা,
পৃথিবীর লক্ষ রাজা করে সবে পূজা। পুত্রে রাজ্য দিয়া পুনঃ গেলাম কাননে, তপ আচরিলাম যে পরম যতনে। শরীর ত্যাজিয়া স্বর্গে করিয়া গমন, স্বর্গভোগ করিলাম না যায় খণ্ডন। তথা হইতে গেলাম যে ইন্দ্রেরও নগরী, সহস্র বৎসর তথা স্বর্গভোগ করি। ইন্দ্রের অমরাবতী নাহি পাঠান্তর, নানা ভোগ করিলাম সহস্র বৎসর। তথা হইতে ব্রহ্মলোকে করিলাম গতি, 10 লক্ষ বৎসর হইল তথা স্থিতি। নন্দনাদি বন তথা কি কব সে কথা, অপ্সরীর সহক্রীড়া করিলাম তথা। কামরূপী হইয়া বেড়ালাম যথা তথা, দৈবে ইন্দ্র একদিন জিজ্ঞাসিল কথা। ইন্দ্রেরে কহিনু আপনার পুণ্য চয়, তথা হতে সে কারণে পড়ি মহাশয়। অষ্টক বলিল, কহ শুনি মহামতি, তথা হইতে পড়িলে হইবে কোন গতি। রাজা বলে, ক্ষীণ পুণ্য হয় যেই জন, ভৌম নরকের মধ্যে পড়ে ততক্ষণ। রজবীর্য যুত হয়ে পুনঃদেহ ধরে, বিপদ চৌপদ হয় জনি অনুসারে। অষ্টক বলিল, তবে হবে কি প্রকার, এ ঘোর নরক হইতে পাইতে নিস্তার। রাজা বলে, তপ শান্তি দয়া দান ফলে, এই সব স্বর্গভোগ হয় অবহেলে। যজ্ঞ হোম ব্রত করে অতিথি সেবন, গুরু দ্বিজ সেবা করে দেব আরাধন। তবে তো তরিতে পারে নরক হইতে, কহিলাম বৃত্তান্ত এ সকল তোমাতে। অষ্টক বলিল, তুমি বড় পুণ্যবান, হেথায় নাহিক কেহ তোমারও সমান। চিরদিন হেথায় থাকো মহাশয়, নিশ্চিন্ত হইয়া থাকো নাহি ইন্দ্রে ভয়। রাজা বলে, ক্ষীণ পুণ্য রহিতে না পারি, স্বর্গেতে রহিতে আর নহি অধিকারী। শুনিয়া অষ্টক শিবি বসু প্রতর্দন, রাজারে ডাকিয়া তথা বলে সর্বজন। আমা সবাকার পুণ্য যতেক আছয়, সেই পুণ্যে হেথা তুমি রহ মহাশয়। রাজা বলে, পর দ্রব্য না করি গ্রহণ, কৃপণের বৃত্তি এই শুনো মহাজন। শিবি বলে, রাজা তুমি তৃণগাছি দিয়া, আমা সবাকার পুণ্য লহ তো কিনিয়া। রাজা বলে, যত কহ বালকের ভাস, তৃণ দিয়া লব পুণ্য লোকে উপহাস। এত শুনি অষ্টকাদি বলে চারিজন, নিশ্চয় হেথায় যদি না রহ রাজন, তোমার সহিত তবে যাব চারিজন। যথায় নৃপতি তুমি করিবা গমন। এতেক বচন যদি তাহারি বলিল, দিব্যমূর্তি পঞ্চরথ সে স্থানে আইল। পঞ্চরথে চড়িয়া চলিল পঞ্চজন, ইন্দ্রের অমরাবতী করিল গমন। শ্রী বৈশম্পায়ন বলে শুনো জন্মে জয়, সেই চারিজন তার কন্যারও তনয়। কন্যার পুত্রের পুণ্যে তরিল যজাতি, পুনরূপী স্বর্গে রাজা করিল বসতি। যজাতি চরিত্র কথা অমৃত সমান, শ্রবণে মধুর নাহি ইহারও সমান। হৃদয়ে নির্মল জ্ঞান হয় উদিত, পাঁচালী প্রবন্ধে কাশীদাস বিরচিত। পুরুবংশ কথন। জন্মেজয় বলে স্বর্গে গেল নৃপবর, পুরুতে করিল রাজা রাজ্যের ঈশ্বর। আর চারি পুত্র শাপ দিল নরপতি, কি কর্ম করিল তারা কহ মহামতি। জন্মেজয় বলে, স্বর্গে গেল নৃপবর, পুরুতে করিল রাজা রাজ্যের ঈশ্বর। আর চারি পুত্রে শাপ দিল নরপতি, কি কর্ম করিল তারা কহ মহামতি। মনি বলে, যদু হইতে জন্মিল যাদব, পূর্বসুর বংশ হইতে যবন উদ্ভব। দ্রুহ হইতে বর্ধিত হইল ব্রজ বংশ, অনুরৌরসে জন্ম ম্লেচ্ছ অবতংশ। পুরুরৌরসে জন্ম হইল পৌরব, যার বংশে আপনার হইয়াছে উদ্ভব। তপ জপ যজ্ঞ ব্রত ধর্মেতে তৎপর, পুরুর যতেক কর্ম লোকে অগোচর। পুরুরাজ পাটেশ্বরী পৌষ্ঠী নাম ধরে, 3 পুত্র হইল যে তাহার উদরে। রবিরের প্রধান পুত্রে দিল রাজ্য ভার,
সুরসেনী নামে কন্যা বনিতা তাহার। তার পুত্র মনোজ্জু সে হইল নরবর। 3 পুত্র হইল তার পরম সুন্দর। 3 পুত্র মধ্যে হইল রাজা সংহনন। মিশ্র বেশি গর্ভেতে জন্মিল 10 জন। অনাবৃষ্টি নৃপতির পুত্র মতিনার। তংশু আদি 4 পুত্র হইল তাহার। ইমিল তাহার পুত্র বলে মহা তেজা। তার 5 পুত্রেতে দুষ্মন্ত হল রাজা। শকুন্তলা ভার্যা তার বিখ্যাত সংসার। ভরত নামেতে পুত্র হইল তাহার। ভরতের গুণ কর্ম কহিতে বিস্তার। ভূমন্যু বলিয়া পুত্র হইল তাহার। সুহোত্র বলিয়া রাজ তাহাতে উৎপত্তি। তার পুত্র হস্তি নামে হইল সুকীর্তি। বসাইল আপনার নামেতে নগর। হস্তিনা বলিয়া নাম ভুবন ভিতর। আজমর মহারাজ হস্তির নন্দন। তার পুত্র রাজা হইল নাম সংবরণ। সংবরণ রাজ্যকালে অনাবৃষ্টিকৃত। দুর্ভিক্ষ হইল লোক ব্যাধিতে পীড়িত। পাঞ্চাল দেশের রাজা বলে নীল দেশ। সংবরণ করিলেন বনেতে প্রবেশ। কৃপা করি বশিষ্ঠ সহায় হইল তার। পুনরূপী রাজ্য প্রাপ্তি হইল রাজার। নানা যজ্ঞ দান তবে করিল নৃপতি। তার যায়া সূর্যসুতা নামেতে তপতি। তাহার নন্দন কুরু বিখ্যাত ভূতলে। কুরুক্ষেত্র নির্মাইল নিজ বাহুবলে। জন্মে জয় আদি করি 5 পুত্র তার। ধৃতরাষ্ট্র রাজা জন্মে জয়ের কুমার। প্রতীপ নামেতে ধৃতরাষ্ট্রের নন্দন। 3 পুত্র হইল তার বিখ্যাত ভুবন। দেবাপী শান্তনু আর তৃতীয় বল্লিক। এই 3 পুত্র জন্মাইল সে প্রতীপ। জ্যেষ্ঠ পুত্র দেবাপী সন্ন্যাস ধর্ম নিল। বালক কালেতে সেই অরণ্যে পশিল। শান্তনু দ্বিতীয় পুত্র হইল নরপতি। গঙ্গা গর্ভে তার পুত্র ভীষ্ম মহামতি। বিবাহ না করে ভীষ্ম বংশ না হইল। সত্যবতী কন্যাকে বাপে বিভা দিল। তার গর্ভে শান্তনুর যুগল কুমার। চিত্রাঙ্গদ বিচিত্র বীর্য সর্বগুণাধার। গন্ধর্বে মারিল চিত্রাঙ্গদ নরবর। রাজ্যেতে বিচিত্র বীর্য হইল দণ্ডধর। বংশ না হইতে তার হইল নিধন। পুনঃ বংশ বৃদ্ধি কইল ব্যাস তপোধন। ধৃতরাষ্ট্র পাণ্ডু আর বিদুর নন্দন। ধৃতরাষ্ট্র পুত্র হইল 100 জন। ভ্রাতার বিবাদে সবে হইল নিধন। বংশ রক্ষা হেতু হইল পাণ্ডুর নন্দন। যুধিষ্ঠির ভীম আর ধনঞ্জয়। নকুল পঞ্চম সহদেব মহাশয়। অর্জুনের পুত্র হইল সুভদ্রা উদরে। যৌবনে মরিল সেও ভারত সমরে। তার ভার্যা উত্তরা আছিল গর্ভবতী। পরীক্ষিত মহারাজ তাহাতে উৎপত্তি। আপনি হইলা তুমি তাহার নন্দন। তোমার নন্দন এই দেখো 2 জন। শতানন্দ আর শঙ্কু 2 সহোদর। মেরুদণ্ড হইল শতানকের কুমার। পুরুবংশ পুণ্য কথা যেই জন শুনে। আয়ুর যশ পুণ্য তার বাড়ে দিনে দিনে। সংসারে যতেক ধর্ম শাস্ত্রে বেদে কয়। সর্বধর্ম ফল পায় নাহি কো সংশয়। আদি পর্ব ভারত শ্রী ব্যাস বিরচিত। কাশীরাম দাস কহে রচিয়া সঙ্গীত।